থাক না এখানে তো তুমি আর আমি ছাড়া কেউ নেই তাইলে আমার একটু ঠান্ডা করে তাকে আমার আর সুজ হইতেছে না আমার তো দেরি সহ্য হইতেছে না একের ফুলের বাগান বাইক করে বসে রয়েছে যাব ভাবি দেবার রুমের গতি দিতেছে যাক ভালো হয়েছে নয় কিছু আদান প্রদান করা যাব রুমের ভিতরে যা হবে আইতাছি নিজের যত্ন নিব না সংসারের সামল না এ বুয়াটাকে বাদ দিয়ে অন্য একটা বুয়া আনতে হবে আর ভালো লাগতেছে না একটু কাজ করতে না করতে অল্প চাপ পেয়ে গেছি মোরার ফ্যানটাও ভালো করে বাতাস হয় না আর উনি যে গেছে এখনো পর্যন্ত বাজারে কোনো নাম নেই একটা কাজ ওনার দিয়ে আমি করার শান্তি পাই না উনি যদি এখনো পর্যন্ত না আসে ঘরের বাজারটা কে করবে শুনি না যাই ঘরে বসে থাকলে লাভ নেই ঘরের বাজারটা আমি যাই করে আসি ওনার আশা থাকলে লাভ হবে না বাজারটা করে নিয়ে আসি ভাবি আরে তুমি এসো হ্যাঁ কেমন আছেন ভাবি এসো ভালো হাই হাই তোর সিম কি হ্যাঁ এত সুন্দর শাড়ি হ্যাঁ শাড়িটা অনেক সুন্দর তোমার ভাই কিনে দিছে তাই রে হ্যাঁ সেরকম হয়েছে ভাবি ও ও আমার দি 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 ব্লাউজটা না অসাধারণ হয়েছে জানেন না ভাবি একবার ম্যাচ হয়েছে ভাবি হ্যাঁ ঠিকই বলছো তোমার ভাই তো বাসা নাই বাজারটা আমারই করতে হবে আমার একটু বাজারে যেতে হবে আরে সমস্যা কি বাজার যাওয়া লাগে আমি আছি আরে এই রোদের ভিতরে বাজার গেলে সেটা নষ্ট হয়ে যাবো না আর শাড়ির কালারটাও জ্বলে যাব না আমি আছি তো আমি মানে বুঝেন নাই আরে আমি দেখতে আমার ভাবি রোদে ঘুরে বাজার যাইবো এটা কথা কোন আরে এরকম শাড়ি তো আমি সবসময় দিয়ে পারে দিলে কিন্তু আসলে ওই ভাই আছে বুঝলা দু সাহসটা পাইনে
না না দিও তোমার ভাই থাকলে জানবে না তোমার যখন যেটা মন চায় আমাকে দিও আমি না সাজগোজ করে থাকতে খুব পছন্দ করি আর আমার শাড়ি খুব পছন্দ এক এক সময় একটা শাড়ি পরতে নতুন নতুন শাড়ি পরতে আমার খুব ভালো লাগে ও নতুন আর যেটা কি নতুন নতুন গিফট হাই চা যাও যাও না এটা তো কথা কত সরি গায় আর দেয়া ফলাই ভুল করে না না সমস্যা আপনি তো পারেন আমার একটু ঠান্ডা করে দিবা আমার না আর ভালো লাগতেছে কি বলছো তোমার বউ আছে না তুমি তোমার বউর কাছে যাও বউ না চাই আপনার মতো যদি আমি একটা বউ পাইতাম কি ফুলের গ্রান আর কি বিয়ে করছি ভাবি কিচ্ছু ভালো না সরি কিচ্ছু ভালো না জানেন না এটা হচ্ছে বউ থাকবে এরকম টস টসা ফুটফুটা খোলামেলা তাই না সারাক্ষণ কিভাবে থাকে না তাই আমার ভালো লাগে না আসলে সত্যি কি আমাকে তোমার ভালো লাগে একেবারে একশোতে একশো আসলে কি তোমার ভাইয়ের তো বয়স হয়ে গেছে গা আমারও কাছে থাকে না থাকার মতো সুন্দর লাগবে তোমার যেহেতু মন চায় আমার সাথে থাকার জন্য আমি আর অমত করতে পারি না তোমার ভাইরে দিয়ে আমার তো বুঝতে পারছি ওই যে কয় না বুড়ার হলো তিন গা জোয়ানের হলো এক গা ঠিক করছি না বাবি থাক না এখানে তো তুমি আর আমি ছাড়া কেউ নেই তাইলে আমার একটু ঠান্ডা করতে তাতে আমার আর সহ্য হইতেছে না ওই যে গেছে এখনো আসার নাম নাই থাক গা দোকানে বসে আড্ডা দিতেছে আমি যাই একটু সময় পাইছি ভাবির সাথে একটু গল্প করি অনেক দিন হয়েছে ভাবির সাথে গল্প করি না যাই সি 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 গোলামের পুত তুই এখানে বসে আইতে করস আজকে পুরো দিন কে আমার একদিন আরে তুমি ভুল বুঝতেছো আমি কই নোংরামি করতেছি দেখ না ভাবি তো ঠিক আমার নিজেরই আমার নিজের বিশ্বাস হচ্ছে না আচ্ছা আমার কি দেখতে খারাপ দেখায় তুমি বলো না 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 আমার বউ তো লোক সুন্দরী বউ মানে এমন একটা সুন্দর বউ হয়ে তুমি এই ভাবির সাথে নোংরামি করতেছো সি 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 আমি ভাবতে পারতেছি না সি আমি ভাবছি তুমি একদম বাজারে গেছো দোকানে বসে গল্প করতেছো বন্ধুদের সাথে আর সি আরে হ্যাঁ আমি তো বাজারেই যাওয়ার জন্য এইখান দিয়ে যাচ্ছিলাম পরে ভাবি বললো কি যে আমার কিছু বাজার লাগবে যদি বাজার যেতি তখন আমি বললাম হ্যাঁ আমি তো বাজারে যাচ্ছিলাম তখন হঠাৎ করে না ভাবি মাথা ঘুরে পড়ে গেলো তাই না তখন মাথাটা ঠিক আমাদের মতো মেয়েদেরই ভুল যে স্বামীদেরকে বিশ্বাস করি অন্ধের মতো আমি তোমাকে অন্ধের মতো বিশ্বাস করছিলাম আমি কখনো ভাবতে পারি না হৃদয় যে তুমি এরকম করবে ছি নীলা নীলা যা হক তো হয়ে গেছে গা চুপ কর ভাবি তোমার লজ্জা শরম নাই তোমার স্বামী আছে না সন্তান আছে না তারপর তুমি আরেকজনের স্বামী দিকে নজর দাও কিভাবে ভাবি হ্যাঁ তুমি আরেকজনের স্বামী দিকে কিভাবে নজর দাও ভাবি আসলে নিজেরে সামলাতে পারিনি সে সামলাতে পারো নাই তাহলে আমার স্বামীর দিকে তুমি নজর দেবা সেখানে তো আমার ভুল হয়ে গেছে গা তুমি আমার মাফ করে দাও নিতা কোনো মাফ নাই তুমি আমার জামার সাথে থাইকো তুমি থাইকো ওরে নিয়ে ওরে নিয়ে সংসার করো আমি আজকে বাবার বাড়ি যাবো এই কি করো নিলা নিলা পাগল চুপ করে তোমার
আমি নষ্ট করতে চাই না, মানুষের বিয়ে একবারই হয়। আমি যেন আর তোমার কখনো আমার স্বামীর আশেপাশে না দেখি বলে দিলাম, আর যদি দেখি আমি কিন্তু ভাইয়ের কাছে বলে দেবো, তোমার সংসার আমি একবার এখন ঠিক আমি তোমার টাইটে রাখবো।